হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আমাদের এলভিনো লুটিনোকে দেখতে পাচ্ছি। আজকে সকালে ওদের কাছে আসা হয়নি ভিউয়ার্স, কারণ সকালে ওদেরকে একটু সুযোগ দিয়েছি। প্রতিদিন সকালে ওদের ডিস্টার্ব করি বলে আজকের দিনটা ওদেরকে একেবারেই ডিস্টার্ব করিনি। ওরা ইচ্ছা মতো খেলেছে, খাচ্ছে, খাবার দেওয়া ছিল। অফ ডে বলে আজকে জানি ওদের নিয়ে আজ সারাদিন আমার চলবে এটা সেটা, কাজে সকালবেলাটা ওদেরকে একেবারেই ফ্লেক্সিবল রেখেছিলাম। আর পাখিগুলো শব্দ খুব কম পছন্দ করে ভিউয়ার্স, এই জন্যই যে ওরা শব্দকে ভীষণ রকম ভয় পায়। আমার বাসার পাশে অনেক বড় একটি কনস্ট্রাকশনের কাজ চলার কারণে দীর্ঘমেয়াদী একটি শব্দ ওদের ভেতর একদম যাচ্ছে। তাই ওদের একটি ঘর আছে, পুরো একটি ঘরই আমি ওদের জন্য রেখেছি। ওখানে ওদেরকে নিয়ে চলে গিয়েছিলাম। ওখানে